কারণ ব্যাগ কোথাও যদি ট্রাভেল করতে যাবেন সেক্ষেত্রে দেখা যায় আপনার ভিজা কাপড় থাকতে পারে, তো ভিজা কাপড়টা নেওয়ার জন্য তো আলাদা একটা ব্যাগ দরকার, আলাদা ব্যাগ দরকার নেই, এটাতে নিতে পারবেন আপনি। এই যে দেখেন একদম পুরোটা পকেটেই আপনার ফয়েলিং করা আছে। চপচপে ভিজা কাপড়ও যদি থাকে কোনো সমস্যা নেই, এই যে এখান থেকে দিবেন, দেখছেন একদম আনকমন কিন্তু ফয়েলিং করা। তারপর আবার এখানে ছোট ছোট পকেট আরেকটা আছে, এই যে পানির বোতল নেওয়ার জন্য, এই যে এখানে পানির বোতল দিবেন দুই পাশে। তারপরে এই পাশে আছে